প্রথমেই যে আমি কবিতাটি শোনাবো কবি অরিন্দম চক্রবর্তীর লেখা সাঁঝপাতির রূপকথা। এই কথা সে কথা হেন তেন সাত সতেরো বলতে বলতে শেষ পর্যন্ত লাখ কথার এক কথাটাই আর তাকে সাজিয়ে গুছিয়ে বলা হল না। সাঁঝপাতি আমার কাছে যেমন এসেছিল আবার চলেও গেল হঠাৎ করে। আমার না বলা কথা শেষমেশ বুকের মধ্যে চুপ কথা হয়েই থাকল। কাজের কাজ বলতে পাড়ার মোড়ে বিশুদার চায়ের দোকানের ঠেকে সারা দিন খবরের কাগজের পাতা উল্টানো আর হত্যে দিয়ে পড়ে থাকা, সিগারেটের ধোঁয়া গেলা আমার কাছে ঠিক যেন অক্সিজেন নেওয়ার মতো। কাপের পর কাপ চা মানে তো শরীর চনমনে করা স্যালাইনের বোতল। সময় কোথা দিয়ে যে দুরন্ত গতিতে কেটে যায় টেরও পাই না তা। এদিক তাকাই ওদিক তাকাই ভাবি এই বুঝি আমার প্রাণ পাখি আসে। তিনু জ্যাঠা চা খেল, কাগজ পড়ল, বাজার গেল, আবার ফিরেও এল। তিন বাড়ির ঠিকে কাজ সেরে খ্যান্তাবাসীও বাড়ির দিকে চলল। মনে মনে বলি আমার হাতের মুঠোয় যদি সত্যি সত্যি জলজ্যান্ত একটা আরব্য উপন্যাসের আলাদিনের মতো লোভনীয় আশ্চর্য প্রদীপ থাকত, ঘষে মেজে ঠিক তার থেকে জিন বের করে এনে তাকে বলতাম যাও আমাকে আমার সাঁঝবাতির টাটকা বাসি সব খবর চট জলদি এনে দাও। শুধু মনে হয় অমাবস্যার চাঁদ কিংবা ডুমুরের ফুল এই কথা দুটো কারা যেন অনেক ভাবনা চিন্তা করে অনেক যত্নআত্তি করে শেষে কেবলমাত্র সাঁঝবাতির জন্য সেই কবেই তো বলে দিয়ে গেছে। আমার বরাদ্দে শুধু অনন্ত অপেক্ষা আর একরাশ হাপিত্যেশ। মাঝে মাঝে আমার অরণ্যদেব হতে ভীষণ রকম ইচ্ছে করে, তাহলেই যদি দুনিয়া এফোর ওফোর করে তাকে খুঁজে পাই। ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার চিরকেলে প্রবাদটা আমার কপালে রসকলির মতো খোদাই করে গোটা হরফে লেখা। আমার অলিন্দ নিলয় ভালো রক্ত খারাপ রক্ত শিরা উপশিরা হয়ে প্রতিটা কোষ সবকটা গ্রন্থি ঘুরে প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস সম্বল করে মিষ্টি স্বপ্নে ভরা এ বুকে তোমার বিরহ অবিরাম হাতুড়ি পিটে চলে। সকাল থেকে রাত, আকাশ থেকে বাতাস শুধু তোমার কথাই বলে। সাঁঝপাতি আসেনি, আসবেও না ফিরে কোনোদিন কোনোভাবে আর। মাঘের প্রথম লগ্নেই গাঁটছড়া বেঁধে সেতু এখন থেকে অন্য কারোর। সেই চায়ের দোকান, তিনু জ্যাঠা, খ্যান্তামাসি, চা সিগারেট সবই আছে, শুধু সাঁঝপাতির রূপকথা দূর থেকে আমায় ইশারায় চুপ কথা বলে গেছে। শুধু সাঁঝপাতির রূপকথা দূর থেকে আমায় ইশারায় চুপ কথা বলে গেছে। চরণে দেব হৃদয় খুলে কতবার ভেবেছি আপনা ভুলি তোমার চরণে দেব হৃদয় খুলি চরণে ধরিয়া তব কহিব প্রকাশ
গোপনে তোমারে সখা কত ভালোবাসি, চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি, ভেবেছিল স্বর্গের দেবতা, কেমন তোমারে কব প্রণয়ের কথা, বেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গ পানে বুঝি ভূমিকাকে, ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চির জন্ম সঙ্গ দেখিবে না, আপনি আজিকে যাবে শুধাইছ আসি, আপনি আজিকে যাবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া, কতবার ভেবেছিনু আপনা।